আগে ছিল শুধু পরিচয়, পরে হলো মন বিনিময়। শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়, শুভ লগ্নে হয়ে গেল শুভ পরিণয়। আজ যখনই ডাকি জানি তুমি দেবে সারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল তাপতি সিটি ফ্লোয়ে। তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে লাঞ্চ টাইমে চলে এলাম। আজকে লাঞ্চে কী কী আছে? সাদা ভাত, আর এটা হচ্ছে কাঁঠাল বীজের ভর্তা। এটা দারুণ লাগে খেতে। তোমার ভালো লাগলো লিপিকা? ভালো লাগে। এটা হচ্ছে আলু আলু ভাতে, মানে ওই পেঁয়াজ ওই ভর্তার মতোই করেছি, আলু ভর্তা। আর এটা হচ্ছে কাগজি লেবু। এটা হচ্ছে খয়রা মাছ ভাজা, আর হচ্ছে মুসুরির ডাল করেছি, আর আম আছে। তো চলো স্টার্ট করি। কাগজি লেবু নিলে? এই ডাল দিয়ে কাগজি লেবু দিয়ে হেভি লাগে। তুমি ওরকম করে খেলে তো? মাছটা ভালো লাগলো? মিষ্টি না? গরম ছিল তো? হ্যাঁ, কালকে ওই যে আমার দেবযানী বলে যে একজন ইয়ে আছে, দেবযানী বলছে মাসিমণি উনি আবার এসছেন, বলছে খুব ভালো লাগলো তোমার কথা। হ্যাঁ, তোমার গলা পেয়েছে, বুঝতে পেরেছে, বলছে খুব ভালো লাগলো। যে গানটা গাইলাম, এই গানটা নিয়ে একটা ইতিহাস আছে। লিপিকা তুমিও শোনো। একবার DD7 আমার একটা প্রোগ্রাম ছিল, মানে ওই যে দূরদর্শনে আগে একটা প্রোগ্রাম ছিল আমার। দেখো তোমার ফোন এসছে, যাও তাড়াতাড়ি যা। কপিরাইট চলে আসবে। নিয়ে প্রোগ্রামটা আমি নির্মল মিশ্রের গানের জন্য মেনলি গেছিলাম। তো ওখানে যে ডাইরেক্টর ছিলেন, যিনি মহিলা, আমাকে, উনি অনেক উঁচুতে ছিলেন, কাঁচের মধ্যে ইয়ে করা, আমাকে ফোনে বলছেন, মাইক্রোফোনে, যে আমি ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। নির্মল মিশ্রের আমি 2-3টে গান নিয়ে গেছিলাম। তো উনি বলছেন তোমার আকাশ দুটি চোখে, আমার যেন এটা আমি কনফিউজড আছি, আপনি ওই গানটা বাদ দিন। নিয়ে আমি কিন্তু, আমার হাজব্যান্ডও ওখানে ইয়ে ছিল, ওখানে এন্ট্রি দেয় না, তো ও এন্ট্রি নিয়েছিল আমার গান যখন রেকর্ড হচ্ছিল। তো আমি অন্য গান গাইলাম ওখানে। তারপরে আমি আবার দেখেছিলাম যে না, তোমার আকাশ দুটি চোখেই হবে ওটা। আমি জানি না উনি কেন বললেন ওই কথাটা, উনি কনফিউজ ছিলেন, ওই জন্য ওইটা ইয়ে করতে বললেন, যে ওই গানটা না করে আপনি অন্য নির্মলাদির অন্য গান করুন। আমি অন্য গানই করলাম আবার। তো যাই হোক, আর যখন আমি দূরদর্শনে গাই, তখন আমাদের যখন লাঞ্চ করি গান রেকর্ডিংয়ের পর, তখন একটা বিশাল হলের মধ্যে আমাদের লাঞ্চ খাইয়েছিল ওই দূরদর্শন কর্তৃপক্ষই। তো তখন আকাশ আটের একজন গানের ডিপার্টমেন্টের একজন ছিলেন আমার, উনি গান শুনলেন, উনি খুব গান আমার ভীষণ ওনার পছন্দ হয়েছে। আমার হাজব্যান্ডের কাছে একটা কার্ড দিয়ে বললেন, দেখুন আমি এনাকে আমার ইয়েতে, আমার চ্যানেলে আমি গাওয়ার জন্য আমি রিকোয়েস্ট করছি, তা যদি উনি গান আমার চ্যানেলে। কিন্তু আমি কি যাব, আমার সেই সময় একটা এমন অসুবিধায় আমি পড়ে যাই যে আমি ওটা যেতেই পারলাম না, আর কন্ট্যাক্ট করাই হলো না। এটা আমার কপাল।
ছোয়া মাছটা ভাজা যেন আরও বেশি ভালো লাগছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করো, আমার পাশে থেকো। আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। একদম করছো না, আবার স্টপ হয়ে গেছে সাবস্ক্রাইব। 3-4টা মতো হলো, আবার বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, আগামী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা।